হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু সুপার কুল এপ্রিয়েশন। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে এই পিসিবিটা খুলে নিয়ে গেছিলাম, পিসিবিটা খারাপ ছিল। তো এখন পিসিবিটা রিপেয়ারিং হয়ে গেছে। তো চলুন লাগাই পিসিবিটা। পিসিবি লাগানো হয়ে গেছে, আউটডোরও মেশিন চালু করে দিয়েছে, আউটডোরও অন হয়ে গেছে। দেখুন ডিসচার্জ লাইন এবং লিকুইড লাইনে সুইটিংটা ভালোই হচ্ছে, একদম কম্প্রেসারও হাই স্পিডে চলছে, ফুল স্পিডে কম্প্রেসারটা রান করছে, সুন্দরভাবে চলছে।